7 থেকে 9 মাত্রার দুটি বড় ভূমিকম্প ঝুঁকিতে বাংলাদেশ। ভূমিকম্প বিশেষজ্ঞদের গবেষণা বলছে বাংলাদেশ 3টি টেকটনিক প্লেটের সাবডাকশন জোনে রয়েছে। ভারত ও মিয়ানমার প্লেটে 8.2 থেকে 9 মাত্রা আর ডাউকি পয়েন্টে ভূকম্পন শক্তি জমে রয়েছে 7 মাত্রার। ছোট ছোট ভূমিকম্পগুলোকে বড় কম্পের পূর্বাভাস উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন যে কোনো বড় ভূমিকম্প হলে অকল্পনীয় ক্ষতির মুখে পড়বে রাজধানী ঢাকা। ফখরুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। ভূ অভ্যন্তরে থাকা মহাদেশীয় টেকটনিক প্লেটগুলোর সাবডাকশন ঘটলে ভূপৃষ্ঠে ঘটে ভূমিকম্প। এতে কম্পনের মাত্রা ভেদে ক্ষতিগ্রস্ত হয় জনপদ থেকে জনজীবন। বাংলাদেশে চলতি বছরে ছোট ছোট 5টি ভূমিকম্প হয়েছে, এর মধ্যে 3টি এ মাসেই। এইসব ভূমিকম্পকে উচ্চমাত্রার ভূকম্পনের আগাম বার্তা হিসেবে দেখছেন এই বিশেষজ্ঞ। যে শক্তিটা জমা হয়ে আছে সেটা আজ হোক কাল হোক, এই শক্তি তা বের হতেই হবে, এর কোনো বিকল্প ব্যবস্থা নাই। বড় ভূমিকম্প সংঘটিত হওয়ার জন্যে তার আগে ছোটোখাটো ভূমিকম্প হওয়া, এটা হচ্ছে তারই একটা পূর্ব লক্ষণ। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক যৌথ গবেষণায় দেখা গেছে বাংলাদেশ সুনামগঞ্জ থেকে মেঘনা নদী হয়ে মিয়ানমার পর্যন্ত ইন্ডিয়া ও বার্মা প্লেটের সাবডাকশন জোনে রয়েছে, যেখানে 8.2 মাত্রা থেকে 9 মাত্রার ভূমিকম্প হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। আর বাংলাদেশের শেরপুর থেকে ভারতের করিমগঞ্জ পর্যন্ত ডাউকি ফল্টে জমে আছে 7 মাত্রার ভূকম্পন শক্তি। বড় মাত্রার যে ভূমিকম্পের জন্য যে ভূতাত্ত্বিক যে কাঠামো, এই যে প্লেটের সংযোগ একটার নিচে আরেকটা তলিয়ে যাওয়া, এটাকে আমরা বলি সাবডাকশন জোন। সেই একই কাঠামো আমাদের বাংলাদেশের এই অংশে বিরাজ করছে এবং এখানেও সেই বড় মাত্রার ভূমিকম্প অতীতেও হয়েছে এবং সামনেও এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের গবেষণায় আমরা দেখেছি বাংলাদেশের দ্বার প্রান্তে 2টা ভূমিকম্পের উৎস রয়েছে। একটা হচ্ছে এই যে সাবডাকশন জোন, যেটা সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত 8.2 থেকে 9 মাত্রা শক্তি এখানে জমা হয়ে আসে, সেটা যে কোনো সময় সংঘটিত হতে পারে। ডাউকি ফল্টের পূর্ব প্রান্ত, এখানেও যে কোনো সময় বড় 7 মাত্রার অধিক পরিমাণ এখানে ভূমিকম্প হতে পারে। এই ভূমিকম্প বিশেষজ্ঞ বলছেন বাংলাদেশের দুপাশের 2টি উৎসস্থলে বড় ভূমিকম্প হলেই সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে রাজধানী ঢাকা। এই যে 2টা উৎসের কথা বললাম, সেটা ঢাকা মহানগরী থেকে বেশ দূরে, কিন্তু ক্ষয়ক্ষতি হবে ঢাকা মহানগরীতে সবচাইতে বেশি। তবে এই ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি তেমন নেই বলে জোর আশঙ্কা বিশ্লেষকদের। যে 8.2 থেকে 9 মাত্রার মতো শক্তি এখানে জমা হয়ে রয়েছে, সেইটা যদি আপনার সংঘটিত হয়, যে ক্ষতিটা হবে ঢাকা, সেটা হচ্ছে অকল্পনীয়। সে অনুযায়ী তো আমাদের প্রস্তুতি নেই, কমিউনিটি লেভেলের প্রস্তুতি জিরো। ঢাকা শহরে যে অবস্থা, যেরকম বিল্ডিংগুলো হয়েছে, এমন এলাকা আছে সেখানে রেস্কিউ টিম 8-10 দিন 7-8 দিনেও যেতে পারবো না। সেক্ষেত্রে বলে যে কমিউনিটির যে স্ট্যান্ডিং বা প্রিপারেশন যেটা বলেন, তাদের অ্যাওয়ারনেস বলেন, সেটা করতে হবে। ভূমিকম্পের ভয়াবহতা ভূপৃষ্ঠের গঠন থেকে সমাজ সভ্যতা সবই বদলে দেয়, তাই অবহেলা না করে এখনই প্রস্তুতির জোর তাগিদ এই বিশেষজ্ঞদের। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।